আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমি একটি রিভিউ করেছিলাম একটি সিঙ্গেল ট্যাপ ওয়াশিং মেশিনের। মূলত সেই ভিডিওতে আমি বলেছিলাম কিছুদিন ইউজ করার পর একটি ইউজার এক্সপিরিয়েন্স বা কিভাবে ওয়াশিং মেশিনটি আপনি ইউজ করতে পারবেন, আদৌ এই ওয়াশিং মেশিনটা আপনাদের কোনো কাজের কিনা সেটা জানানোর জন্য দ্বিতীয় একটি ভিডিও করব। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়াশিং মেশিনটি ইউজ করবেন এবং এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব আসলে এই ওয়াশিং মেশিনটি আপনার কতটুকু জরুরি। আপনারা যারা গত ভিডিওতে দেখেননি তাদের জন্য গত ভিডিওর লিংক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই প্রথম ভিডিওটি দেখে এই ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দিস ইজ মুমিনুর রশিদ, লেটস গেট স্টার্টেড। তো ওয়াশিং মেশিনটি দিয়ে মূলত ওয়াশ শুরু করার আগে 5টি সিম্পল স্টেপ আপনাকে ফলো করতে হবে। প্রথমত ওয়াশিং মেশিনটিকে একটি সমতল স্থানে স্থাপন করতে হবে। সেকেন্ড স্টেপে আপনাকে ওয়াটার ইনলেট পাইপটি ওয়াশিং মেশিনের সঙ্গে কানেক্ট করতে হবে এবং অপর প্রান্তটি একটি ট্যাপের সঙ্গে কানেক্ট করতে হবে। তৃতীয় ধাপে আপনাকে প্রয়োজন মতো পানি, ডিটারজেন্ট পাউডার এবং আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় ওয়াশিং মেশিনের মধ্যে অ্যাড করতে হবে এবং কাপড় চোপড় অবশ্যই 2.5 কেজির কম রাখতে হবে। ম্যাক্সিমাম 2 কেজি কাপড় আমরা এখানে ওয়াশ করতে পারবো। 2 কেজি কাপড় বলতে শুকনো 2 কেজি কাপড়, ভিজা কিন্তু না। তো কাপড় অ্যাড করার পর এখন ওয়াশিং মেশিনটির পাওয়ার কর্ডটি সাপ্লাইয়ের সঙ্গে কানেক্ট করতে হবে। সাপ্লাইয়ের সঙ্গে কানেক্ট করার পর নেক্সট স্টেপে আপনাকে টাইমার সেট করতে হবে, যেখানে আপনি ইচ্ছা মতো আপনার টাইম সেট করে নিতে পারবেন। এক এক করে সব ধাপ কমপ্লিট করে আপনাদের দেখায়। তো নিয়ম অনুযায়ী আমি এই ওয়াশিং মেশিনটিকে একটি সমতল স্থানে স্থাপন করেছি। এই হলো সে ওয়াটার ইনলেট পাইপ, যেখানে ডব্লু মার্ক করা আছে সেটা ওয়াশিং মেশিনের সঙ্গে কানেক্ট করতে হবে। এখন ওয়াটার ইনলেট পাইপ ওয়াশিং মেশিন এবং ট্যাপের সঙ্গে সংযুক্ত করব। তো এই হলো আমাদের সেই পাওয়ার কর্ড। পাওয়ার কর্ডের উপরে একটি প্রোটেকশন আছে যেটাকে খুলে ফেলতে হবে এবং পাওয়ার কর্ডটি একটি সাইডে রেখে এখন ট্যাপ থেকে নির্দিষ্ট পরিমাণ প্রয়োজন মতো পানি ওয়াশিং মেশিনের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ওয়াশিং মেশিনের মধ্যে এখন আমি পরিমাণ মতো ডিটারজেন্ট অ্যাড করে দেব এবং ডিটারজেন্ট অ্যাড করার পর আমাদের পরিমাণ মতো কাপড় অ্যাড করতে হবে। কাপড় অ্যাড করার সময় মাথায় রাখতে হবে রঙিন কাপড় এবং সাদা কাপড় অবশ্যই ভিন্ন ভিন্ন ভাবে ওয়াশ করতে হবে। তো আমি আজকে শুধু সাদা কাপড় ওয়াশ করব, সেজন্য আমি সাদা কাপড়গুলো ওয়াশিং মেশিনের মধ্যে ঢেলে দিচ্ছি। কাপড়গুলোকে ঢেলে দেওয়ার পর এভাবে সুন্দরভাবে হাত দিয়ে কাপড়টিকে পানির মধ্যে চোবাতে হবে, তা না হলে ওয়াশিং মেশিনটি থেকে ভালো আউটপুট পাওয়া সম্ভব না। যেহেতু একটি স্বল্প দামের ওয়াশিং মেশিন, সো আপনাকে একটু হাত লাগাতেই হবে। তো সব কাপড় এভাবে পানিতে ভেজানোর পর আপনি চাইলে কিছুক্ষণ এভাবে রেখে দিতে পারবেন, আর যদি আপনি চান তাহলে সঙ্গে সঙ্গে এটা স্টার্ট করতে পারবেন। তো ওয়াশিং প্রসেস শুরু করার জন্য প্রথমে এই পাওয়ার কর্ডটিকে সাপ্লাইয়ের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি। কানেক্ট করার পর এখন আমাদের ওয়াশ টাইমারটিকে সেট করে নিতে হবে। টাইমারটি হলো মূলত 0 থেকে 15 মিনিট পর্যন্ত। আপনাকে এর নবটিকে ক্লকওয়াইজ ঘোরাতে হবে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে হবে। এখন আপনার ইচ্ছা অনুযায়ী টাইম আপনি সেট করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ওয়াশ টাইম সেট করা মাত্র আমাদের মোটরটি চালু হয়েছে এবং ওয়াশ করার সময় একটি কথা মাথায় রাখতে হবে, অবশ্যই ওয়াটার আউটলেট পাইপটি অর্থাৎ কাপড় ওয়াশ করার পর যেই ময়লা পানিটি যে পাইপ দিয়ে বের হবে সেই পাইপটি অবশ্যই ওয়াশিং মেশিনের হ্যাঙ্গারের সঙ্গে লাগানো থাকতে হবে, তাছাড়া সেই পাইপ দিয়ে সকল পানি বের হয়ে যাবে। তো আপনারা হয়তো অনেকেই জানেন ওয়াশ করার সময় ওয়াশিং মেশিনের মোটরটি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে ঘুরতে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনটির মোটরটি একবার ক্লকওয়াইজ এবং একবার অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে ঘুরছে। যদি আপনার মনে হয় আপনার ওয়াশিং মেশিনটি প্রপারভাবে কাপড় ঘোরাতে সক্ষম হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এভাবে হাত লাগিয়েও কাপড়টিকে নেড়েচেড়ে দিতে পারেন। যদিও আমি এটা টাইম করতে নিষেধ করব, তার কারণ ইউজার ম্যানুয়ালে বলা আছে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার পর অর্থাৎ মেশিন চলাকালীন মেশিনের মধ্যে হাত না দেওয়া। তো আমি আপনাদের কাছে এটা করতে নিষেধ করব। আপনারা বুঝতেই পারছেন এই ওয়াশিং মেশিনটি অনেক লো বাজেটের একটি প্রোডাক্ট। লো বাজেট হওয়া সত্ত্বেও এটার কার্যক্ষমতা অনেক ভালো লেগেছে আমার। তো এই ওয়াশিং মেশিনটি ইউজ করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে কাজ করে নিতে হবে বেস্ট আউটপুটটি পাওয়ার জন্য। যদি ওয়াশ করতে করতে আপনার মনে হয় যে ওয়াশিং মেশিনে পানির পরিমাণ কম হয়েছে, তাহলে ওয়াশ চলাকালীনও আপনি চাইলে পানি অ্যাড করতে পারবেন। আপনার নির্দিষ্ট সময়ে ওয়াশ হওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনার কাপড়টি পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার হয়নি, তাহলে আপনি চাইলে যে কোনো সময় নতুন করে আপনার ওয়াশ টাইম সেট করে নিতে পারবেন। যখন আপনার ওয়াশ করা শেষ হয়ে যাবে তখন ওয়াটার আউটলেট পাইপটি
হ্যাঙ্গার থেকে খুলে ফেলে দিবেন এবং সেখান দিয়ে আপনার ময়লা পানিগুলো বের হয়ে যাবে। আপনি এখন চাইলে এক বালতি পানিতে এই কাপড়গুলো নিয়ে যেয়ে ধুয়ে শুকাতে দিতে পারেন, অথবা আপনি যদি চান তাহলে এই ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়গুলোকে ধুতে পারবেন, যার জন্য নতুন করে আবার পানি অ্যাড করতে হবে। নতুন করে পানি অ্যাড করার পর আপনি চাইলে একটু স্পিন করে নিতে পারবেন। স্পিন করলে সব ময়লাগুলো বের হয়ে যাবে। আমি যেভাবে করছি ঠিক এভাবে আপনি চাইলে করতে পারবেন। আপনি যদি চান অনেক পানিতে আপনার কাপড়গুলো ধৌত করবেন, তাহলে আবারও ওয়াটার আউটলেট পাইপটি হ্যাঙ্গারের সঙ্গে লাগিয়ে দিন এবং আপনার ওয়াশিং মেশিনে পানিটি একটু জমা করে নিন। দেন আবারও আপনি একটু সময় পর স্পিন করে সকল ময়লা পানিগুলো ওয়াশিং মেশিন থেকে বের করে দিন। ব্যাস, আপনার কাপড় কাচা শেষ। এখন শুধু কাপড়গুলোকে বের করে নিয়ে রোদে শুকাতে দিবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু বড় করার জন্য সাহায্য করুন। ধন্যবাদ।